শুকনো ফুল দেখছো তুমি? কখনো কি এমন কোনো ফুলকে খুব গভীরভাবে, খুব নিঃশব্দে, খুব একা হয়ে অনেকক্ষণ ধরে দেখেছো? যে একদিন ছিল জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়, সবচেয়ে কোমল অনুভব, সবচেয়ে রঙিন বাস্তবতা, সবচেয়ে জীবন্ত ভালোবাসার প্রতিচ্ছবি। আর আজ সময়ের নির্মম প্রবাহে পড়ে গিয়ে কেবল একটি পঙ্গুর স্মৃতির অবশেষ হয়ে পড়ে আছে। এক সময় যে ফুল গাছে ফুটে থাকলে পুরো প্রকৃতি যেন থমকে যেত, বাতাসও যেন তার গন্ধ খুঁজে ফিরে আসতো, সূর্যের আলোও যেন তাকে একটু বেশি সময় ধরে ছুঁয়ে থাকতো, শিশিরও যেন তার পাপড়িতে আশ্রয় নিয়ে তাকে আরও জীবন্ত করে তুলতো। আর মানুষ তাকে দেখে এক মুহূর্তের জন্য হলেও নিজের দুঃখ ভুলে যেত। কেউ তাকে ভালোবেসে বুকের খুব গভীরে রেখে দিত, কেউ স্মৃতির পাতায় চেপে রাখত, কেউ হয়তো কোনো না বলা অনুভূতির সবচেয়ে নীরব ভাষা হিসেবে তাকে বেছে নিত। কিন্তু সময় কখনো কারো অনুভূতির জন্য অপেক্ষা করে না, সে ধীরে ধীরে সব কিছুকে বদলে দেয়। প্রথমে খুব সূক্ষ্মভাবে, তারপর ধীরে ধীরে স্পষ্টভাবে, তারপর এমনভাবে যে মানুষ বুঝতেই পারে না কখন সব কিছু হারিয়ে গেছে। রং ধীরে ধীরে ফিকে হয়ে যায়, গন্ধ ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়, কোমলতা ধীরে ধীরে শক্ত হয়ে যায়, প্রাণশক্তি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। আর এক সময় সে ফুল আর ফুল থাকে না, সে হয়ে যায় শুধু একটি শুকনো অস্তিত্ব, একটি নীরব ইতিহাস, একটি হারিয়ে যাওয়া জীবনের চিহ্ন, যাকে দেখলেও আর অনুভব করা যায় না তার অতি সৌন্দর্য। শুধু বোঝা যায় সে একদিন ছিল। ঠিক তেমনই আমি আজ হয়ে গেছি। এক সময় আমিও ছিলাম ভেতর থেকে পূর্ণ এক মানুষ, যার প্রতিটা শ্বাসে ছিল স্বপ্ন, প্রতিটা চিন্তায় ছিল আশা, প্রতিটি কল্পনায় ছিল ভবিষ্যৎ, প্রতিটি হাসিতে ছিল নির্মমতা, প্রতিটা অনুভবে ছিল জীবনের আলো। আমি সহজে বিশ্বাস করতাম, সহজে ভালোবাসতাম, সহজে স্বপ্ন দেখতাম। আমার জীবন ছিল ছোটো ছোটো আনন্দে ভরা। একটা কথা, একটা হাসি, একটা মুহূর্ত আমাকে বাঁচিয়ে রাখত। আমি ভাবতাম জীবন মানে শুধু এগিয়ে যাওয়া, জীবন মানে শুধু ভালো থাকা, জীবন মানে শুধু কাউকে ভালোবেসে নিজের ভিতরে আলো জ্বালিয়ে রাখা। আমি ভাবতাম ভালোবাসা মানুষকে ভাঙে না, বরং মানুষকে জুড়ে দেয়, মানুষকে পূর্ণ করে, মানুষকে আরও জীবন্ত করে তোলে। কিন্তু আমি তখন জানতাম না যে কিছু ভালোবাসা মানুষকে গড়ে না, বরং ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। কিছু ভালোবাসা মানুষকে পূর্ণ করে না, বরং ভিতর থেকে খালি করে দেয়। তারপর তুমি এলে, আর তোমার আশাটা আমার জীবনের সবচেয়ে বদলে দিল। তুমি এমনভাবে আমার ভিতরে জায়গা করে নিলে যে আমি বুঝতেই পারিনি কখন তুমি আমার চিন্তার কেন্দ্র হয়ে গেলে, আমার অনুভবের কেন্দ্র হয়ে গেলে, আমার স্বপ্নের কেন্দ্র হয়ে গেলে, নীরবতা ও বাসা হয়ে গেল। তোমার একটি শব্দ আমার দিন শুরু করতো, তোমার একটি চিন্তা আমার রাত শেষ করতো, তোমার একটি উপস্থিতি কল্পনার প্রতিটি মুহূর্তে বেঁচে থাকার কারণ হয়ে উঠেছিল। আমি তোমাকে ভালোবাসতে গিয়ে নিজের সব সীমা ভেঙে ফেলেছিলাম, নিজের পরিচয় হারিয়ে ফেলেছিলাম, নিজের অস্তিত্বকে তোমার অস্তিত্বের সঙ্গে এমনভাবে জড়িয়ে ফেলেছিলাম যে একসময় আমি আর আলাদা কিছু ছিলাম না। আমি হয়ে গিয়েছিলাম শুধু তোমার প্রতিধ্বনি, শুধু তোমার ছায়া।